হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও। আজকে আমরা বরাবরের মতো ভীষণ এম্পোরিয়াম কচুক্ষেত শোরুমেই রয়েছি। আর যেই প্রোডাক্টটি নিয়ে আজকে আমরা ভিডিওটি আলোচনা করব সেটি হলো ভীষণের মিনি ওয়াশিং মেশিন অথবা ব্যাচেলার ওয়াশিং মেশিন। তো এটা বর্তমানে অনেক চাহিদা রয়েছে। ঢাকা শহর ব্যস্ততার শহর, দেখা যাচ্ছে ব্যাচেলর ভাইরা অথবা ছোট ফ্যামিলির যারাই রয়েছে অফিস করার পাশাপাশি অথবা লেখাপড়া ভার্সিটি করার পাশাপাশি কাপড় ধোয়ার জন্য আলাদা সময় দিতে পারতেছে না। তো ভীষণ আর ওয়াশিং মেশিন পারচেস করার কথা মাথায় আসলেই চলে আসে 30-40 হাজার টাকা অ্যামাউন্টের কথা। তো সেখানে ভীষণ নিয়ে এসেছে মাত্র অল্প কিছু টাকার মধ্যে, বাজেটের মধ্যেই ওয়াশিং মেশিন। এটার মধ্যে অনায়াসেই আপনি প্যান্ট শার্ট ওয়াশ করতে পারবেন, পাশাপাশি ড্রাই করার অপশনও রয়েছে। সম্পূর্ণ বিস্তারিত আলোচনা ভিডিওর মধ্যে আমরা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটু লাইক করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন, আমরা প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই দিব। আর ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। চলে আসছি আমাদের এক নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে মিনি ওয়াশিং মেশিন বা ব্যাচেলার ওয়াশিং মেশিন। আচ্ছা, ইতিমধ্যে আমরা অনেকেই জানতে চেয়েছে যে মিনি ওয়াশিং মেশিন বা ব্যাচেলার ওয়াশিং মেশিন সম্পর্কে। তো ঢাকা শহরে বলতে গেলে অনেকেই ব্যাচেলার থাকে, বা অনেকেই ছোট ফ্যামিলি রয়েছে। তো তারা হচ্ছে সবসময় ব্যস্ত থাকে। তো ব্যস্ততার মাঝখানে যে যখন তারা চিন্তা করে যে কাপড় ধোয়ার একটা সমস্যা তাদেরকে ফেস করতে হয়, আর তখন যদি তারা চিন্তা করে যে ওয়াশিং মেশিন সম্পর্কে, তো তখন তাদের একটা মাথায় আইডিয়া চলে আসে যে 30 থেকে 40 হাজার টাকা মনে হয় আমাকে খরচ করতে হবে একটা ওয়াশিং মেশিন কেনার জন্য। তো তবে না, আমাদের যে 3 কেজি ওয়াশিং মেশিন আমাদের নিয়ে এসেছে সেটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, খুবই আপনার সাধ্যের ভিতরে। আপনি খুবই চাইলে এটি আপনি পারচেস করতে পারবেন। আর এই সম্পর্কে, আমাদের এই 3 কেজি ওয়াশিং মেশিন সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। জি, আমরা আজকে যেটা দেখাবো 3 কেজি ওয়াশিং মেশিন, সেটা হচ্ছে ভিগো 3 কেজি ওয়াশিং মেশিন। 3 কেজি ওয়াশিং মেশিন বলতে সাধারণত সবার প্রশ্ন থাকে যে এটা ভিজা 3 কেজি নাকি শুকনা 3 কেজি। তো তবে না, এটা শুকনা 3 কেজি। আপনি কাপড়টা ওয়াশ করতে পারবেন। সাধারণত সবাইকে বোঝাতে গেলে যে 2টা প্যান্ট বা 2টা শার্ট যদি আপনি একসাথে দেন, সেক্ষেত্রে ইজিলি আপনি এই কাপড়গুলো ওয়াশ এবং ড্রাই করতে পারবেন। তো সবার অবগতির জন্য জানাচ্ছি, এটা শুধু ওয়াশ করার জন্য না, আপনি ড্রাইও করতে পারবেন। 80% পর্যন্ত আপনি কাপড়টা ড্রাই করতে পারবেন। আর এখানে যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট প্লাস্টিক এবং ইন্টারন্যাশনাল ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে। তো আর এখানে একটু যদি আগায় আসতেন, আমি ভিতরে যদি দেখাই, তো ভিতরে দেখালে আপনি পাবেন একটা ইনলেট, ওয়াটার ইনলেট পাইপ, আর আপনার হচ্ছে ড্রায়ার। আর ভিতরের যে চেম্বারটা, সেই চেম্বারের ভিতরে আপনি যখন ওয়াশ করবেন তখন আপনার কাপড়টা দেবেন, আপনার ডিটারজেন্টটা দিবেন, এবং আপনার যদি চান গরম পানি দিতে পারেন, বা যদি না চান না দিলে কোনো সমস্যা নাই। তো এভাবে আপনি ওয়াশটা করবেন। আর যখন আপনাদের অবগতির জন্য আমি এর আগেও জানিয়েছি যে এটা কিন্তু আপনার 15 মিনিটের একটা ওয়াশিং মেশিন। আপনি যখন কাপড়টা ওয়াশ করবেন, সেক্ষেত্রে এখানে দুইটা আপনার দেখতে পাচ্ছেন। তো আপনি যখন ওয়াশ করবেন তখন ওয়াশটা সিলেক্ট করবেন, যখন স্পিন করবেন স্পিনটা সিলেক্ট করবেন, আর এখানে টাইমার দেওয়া আছে, টাইমারটা সিলেক্ট করবেন। খুবই ইজি, যে কেউ চাইলে অপারেট করতে পারে। খুবই সহজ এবং সোজা অপারেটিং সিস্টেমের এই ওয়াশিং মেশিনটা। আর যখন আপনার ওয়াশটা হয়ে যাবে, তখন আপনি ড্রাই করবেন, তখন এই যে ইয়েটা দেখছেন, এটা হচ্ছে ড্রায়ার। তো এর ভিতরে কাপড়টা দিয়ে আপনি এর ভিতরে দিয়ে দিবেন, এবং আপনি এখানে স্পিন দিয়ে দিবেন। স্পিন দিয়ে দিলে আপনি দেখবেন যে ভিতরের যে কাপড়গুলো আপনি এতক্ষণ ওয়াশ করলেন, সেই কাপড় থেকে যে পানিগুলো ছিল সেগুলো কিন্তু ইজিলি এখান থেকে বের হয়ে যাবে। তো তারপরে যে কাপড়টা আপনি যে বাইরে রোদে দিলে বা যে কোনো সাইডে ফ্যানের বাতাসে রেখে দিলে কিন্তু ইজিলি শুকিয়ে যাবে। তো এই ওয়াশিং মেশিনটা, এটা অপারেটিং সিস্টেম কিন্তু খুবই সহজ এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন, এবং খুবই ইউজফুল একটা ওয়াশিং মেশিন এটা। যে এটা সেটিং এর ব্যাপারটা যদি আসি, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এই যে ওয়াটার ইনলেট পাইপ যেটা ভিতরে ছিল, যেটা আমি বের করেছি, এই যে ওয়াটার ইনলেট, এখানে এটা সেট করবেন,
এবং আপনার পানির কলের সাথে এটা সেট করবেন। তো আপনি পানি যখন যতটুকু প্রয়োজন এই পাইপের মাধ্যমে আপনি পানিটা ভিতরে দিবেন। আর যখন ওয়াশ করার পরে তখন এই যে এই লাইন, এই ওয়াটার আউটলেট পাইপ দিয়ে কিন্তু আপনার ময়লা পানিগুলো বা ডিটারজেন্টের পানিগুলো সব বের হয়ে যাবে। তো খুবই ইজি, এবং ইনস্টলেশনও খুবই ইজি হওয়ার কারণে আপনি যেহেতু ব্যাচেলার বা আপনার ছোট ফ্যামিলি, আপনি এখান থেকে ওখানে ইজিলি শিফট করতে পারেন। খুবই বেশি একটা ভার না এটা। তো ব্যাচেলারদের জন্য বা হচ্ছে আপনার ছোট ফ্যামিলির জন্য খুবই হেল্পফুল হবে এটা, বা খুবই ইজি ভাবে আপনি কিন্তু স্থানান্তর করতে পারবেন বা নিয়ে আসা নিয়ে যাওয়া করতে পারবেন। তো এই ব্যাপার নিয়ে তাদের খুবই হেল্প হবে, খুবই উপকার হবে এই ওয়াশিং মেশিনটা। আসলে ওয়াশিং মেশিন যদি আপনার বড়গুলো যদি আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে দেখা যায় কিন্তু এগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে একটু ঝামেলা হয়। আপনি ইনস্টলেশনের একটা ব্যাপার থাকে বা সার্ভিসম্যানের একটা ইস্যু থাকে, যে তারা যাবে, তারা সেট করে দিয়ে আসবে, আগে আমার এটা মানে খুলতে হবে। তো এই ব্যাপারগুলোতে এই ওয়াশিং মেশিনে কিন্তু আপনার হচ্ছে না। তো ওইখান থেকে কিন্তু আমরা অনেকটাই ডেভেলপ করতে পেরেছি এই ওয়াশিং মেশিনটা আমরা হচ্ছে মার্কেটে এনে। আর আমাদের বিদ্যুতিক খরচের যে ব্যাপারটা যদি আসি, সেক্ষেত্রে 30 পয়সা, একটা 15 মিনিটের একটা ওয়াশে 30 পয়সা আপনার খরচ আসবে। তো আপনার মাস শেষে যদি আপনি যদিও এটা ব্যবহারের উপর ডিপেন্ড করে, তাও আমরা ধরে রাখছি আপনার হচ্ছে 50 থেকে 40 টাকা, 40 থেকে 50 টাকার ভিতরে আপনার খরচ আসবে যদি আপনি পার ডে এটা ইউজ করেন। যে এখন আসি আমি হচ্ছে সার্ভিস আর হচ্ছে প্রাইস সম্পর্কে। তো সার্ভিস যে ব্যাপারটা, সেটা আপনি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর লাইফ টাইম হোম সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। আপনি সারা বাংলাদেশে যে কোনো জেলায় অবস্থানরত যে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে, এবং এটা ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। এটা ফ্রি থাকবে আপনার জন্য যতদিন এই প্রোডাক্টটা আপনার বাসায় আছে। তো আর 2 বছরের ওয়ারেন্টির ভিতরে আপনার ভাঙা বাদে যে কোনো কিছুর আমরা ওয়ারেন্টি দিয়ে রাখছি। আর এখন যদি আসি হচ্ছে প্রাইসের সম্পর্কে, যেহেতু আমরা ভিডিওগুলো ইউটিউবে দেই, অনেকে হচ্ছে ইউটিউবে ভিডিও দেখেন রিসেন্ট, মানে 1-2 মাস পরেও অনেকে দেখেন। তো সেই ক্ষেত্রে বর্তমান প্রাইসের থেকে হয়তো কিছুটা প্রাইস আপডেট হতে পারে। আর বর্তমানে এখন যারা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। আপনি যদি আমাদের যে কোনো মানে আমাদের যে কোনো জেলায় আপনি এটা হচ্ছে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, বা ঢাকার ভিতরেও আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। আর এটার প্রাইসটা হচ্ছে 5500 টাকা, খুবই রিজনেবল প্রাইস। আপনারা চাইলে এটা পারচেস করতে পারবেন, এবং এটা সুবিধা অসুবিধা সবই আমি বলেছি, এবং বিদ্যুৎ খরচটাও বলেছি। তো আপনি যদি নিতে চান, আমাদের কমেন্ট সেকশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই আউটলেটের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। তো আপনারা চাইলে ভিজিট করতে পারবেন, এবং ভিজিট করেও নিতে পারবেন। বা আপনি যদি চান যে আপনি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, বা ঢাকার ভিতরে কোথাও নিতে চান, সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে। নেক্সট অন্য একটা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটি লাইক দেবেন, এবং বেল আইকনটা বাজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।